বলো আমায় কাঁদি তুমি কত আমার এই নারীগুলি জন্ম নিয়ে বড় ভুল করেছে। কোন নারীর মনে আশা থাকে না যে সোনার মতো সংসার গড়িয়ে তুলবে? তার মধ্যে কত আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, কত স্বপ্ন থাকে। এভাবে ঝড়ে সকলের স্বপ্ন উঠিয়ে নিয়ে গেলে জন্ম দুঃখিনী নারীর সুখ সইল না কপালে। ওগো নিষ্ঠুরী বিধাতা, তোমার ওই কলমে অনেক শক্তি। তুমি যখন পারো যাকে তাই লিখে দিতে পারো। দেখবো তোমার বাহুবলে কত শক্তি। তুমি সত্যিই যদি বিধাতা পুরুষ হও, আমি যা বলছি তুমি কর্ণপাত করে শ্রবণ করো। ভক্ত যদি থাকে বিধাতা তোমার কলম সাগরী, তুমি আমার লেখো তোমার কলম এই সাগরেতে তুমি আমার লিখে নাও মরণ, তবে তো বুঝিব তুমি বিধাতা পুরুষ। তুমি কি করে বুঝবে? তুমি তো একজন পুরুষ, এক নারীর ব্যথাই বুঝতে পারে। পারবো তোমায় অভিশাপ করে দিতে, কিন্তু না তোমাদের মতো আমার হৃদয় পাথরের গড়ানো নয়। হে দাও তুমি আমায় তিলে তিলে আঘাত, কিন্তু সে আঘাতে সহ্য করার শক্তিটুকু দাও, যেন সে আঘাতকে আমি শক্ত করে রণ করে তার সঙ্গে জিতে নিতে পারি। ওগো, আমি কার দোষ দেব?
নিজের দোষে অপরাধী হয়ে বেঁচে যাচ্ছে। ওই আকাশের দিকে তাকিয়ে যদি একটি কথা বারবার মনে পড়ে যায়, কেন আমি ধরার বুকে জন্ম নিলাম? ও গো পুরীর উদিত আকাশে আমি দাঁড়িয়ে ধোবা হলাম শ্বশুরের দোষে। যেমন চন্দ্র শশধর ওই উদিত আকাশে আমি নারী বিধবা হলাম শ্বশুরের দোষে। কতবার আমার শাশুড়ি মাতা কাকুতি মিনতি করে বলেছিল, সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে বাদ করো না। সেই দেবীর সঙ্গে বাদ করে দিয়ে আজ আমার প্রাণপতি সে কেড়ে নিয়েছে। নিত্য দিন শুভ স্নান সেরে হর গৌরী মায়ের জন্য পুষ্পাঞ্জলি দেয়। তার গুরুদেব শিব শম্ভ সে তো পার্থ বাসর ঘরে প্রাণপতি ফিরিয়ে দিতে। তারা কোথায় গেছিল? তারা তো আমার প্রাণপতি ফিরিয়ে দেয়নি, সকলে নিষ্ঠুর হয়ে রয়ে গেল। আমার মধ্যে জীবনে হতো ভাগিনি আর কেউ নেই। নদীতে জোয়ার উঠে মৎস্য করে খেলা। নারী জাতির কি সভা হয় গো মাইরা? নদীতে জোয়ার উঠে মৎস্য করে খেলা, নারীদের যৌবনকালে স্বামী হয়ে গলার মালা। যার এই জীবনে স্বামী নেই তার কোনো দাম নেই, সমাজে কলঙ্কিনী বিচারে নেই, ছাড়া আর কিছু পাওয়া যায় না। কেউ যে ভালো কথা বলবে সেটুকু নেই। মাটির সবা বৃক্ষ যেমন বৃক্ষের সবা ফুল, নারী জাতির সবা মাগো সেবতের সিঁদুর। এই সেমতের সিঁদুর না পরিধান করলে নারীকে মানায় না। এ একটি এমন অলঙ্কার, এই অলঙ্কার যখন পরে নেওয়া যায় তখন নারীদেরকে দেবী প্রকৃতি লাগে। আজ সেই সেমতের সিঁদুর আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। কি করিব, কোথায় যাব করি হায় হায়, কোথায় গেলে প্রাণপতি আমি তোমায় ফিরিয়ে পাই। যে মা 10 মাস দোষীর গর্ভেতে ধারণ করেছে, সে মায়ের মনে কত আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। কে আর আমায় ঘুম পাড়ানি গানে গিয়ে ঘুমিয়ে দেবে? কে? আর কেউ রইল না। সকলের মায়া মমতা ত্যাগ করে এই গভীর জলে আমি ভেসে যাচ্ছি। কেন সে মায়ের কথা মনে পড়ে যায়, যা মায়ের ভুবনে পেয়েছি তা আমি স্বামীর ভুবনে পাইনি। আমার ছোট বেলা
মনে পড়ে ঘুম পাড়ানি আজো মনে পড়ে তোমার কথা কেন মনে পড়ে যায় জননী না জানি আর তোমার সঙ্গে জীবনে হবে কি না দেখা এই পথবাজারে মৃত্যু হতে পারে জননী তোমার গর্ভে জন্ম নিয়ে তোমায় আমি অনেক আঘাত দিয়েছি যন্ত্রণা দিয়েছি সামান্যটুকু সুখ তোমায় দিতে পারিনি মা আজও
ফিরে আসতে পারবো কিনা। শেষবারের মতো তোমার সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল জননী, হয়তো সেও আমার কপালে নেই। চলো প্রভু, ভেসে যায় শ্রী দেবতানগরীর সব ধারে। আজও মনে পড়ে আমার ছোটবেলা মায়ের কথা, আজও মনে পড়ে আমার ছোটবেলা। যখন থেকে তুমি আমার সেমন্তিতে সিঁদুর দিয়েছ, তুমি আমার সকল কিছু, মাতা পিতা ভগ্নী ভ্রাতা, তাই সকল কিছু জেনে ও বুঝে আজ আমি তোমার সঙ্গে ভেসে যাচ্ছি। চলো এই অকুল সাগরে ভেসে সেই দেবতার সব ধারে। একাকিনী বৃক্ষ ডালে রেখে দিয়ে আজ তুমি আমার ছেড়ে কোথায় গেলে মা? আর যে আমি খোদার জ্বালা সহ্য করতে পারছি না মা। হয়তো আমি সম্মুখে দেখতে পাই খার বস্তু নদী দিয়ে ভেসে চলে যায়। আমি সেই খড় খেয়ে নিজের আমি খোদা নিবারণ করবো। এই আমি অনেক ক্ষুধার্ত, না
আমি বড় জন দুঃখী কেন তুমি আজ আমায় টানা করেছো কাকা? তোমার কি অপরাধ করেছি আমি? আজ তুমি আমাদেরকে গ্রাস করতে চাও? ওগো মা, না জানি মা আমায় এই বৃক্ষ ডালে রেখে দিয়ে আমায় একাকিনী ছেড়ে দিয়ে না জানি কোথায় চলে গেছে। আমি যে শিশু সন্তান, আমি যার খোদার জ্বালা সহ্য করতে পারছি না। আমি যদি না খাই আমি যে প্রাণে মারা যাব। সে কি বলছো কাকা? মা, তুমি আমায় মা বলে ডাক দিলে, তুমি আমায় কিছু খেতে দাও মা। এই মা মা ডাক দিয়ে তুমি আমার বুকে আঘাত দিও না কাকা। আমার কাছে কোনো আহার নেই যে তোমার আমি উদর পূর্ণ করবো, আর তুমি আমায় মা বলে ডাক দিচ্ছ। একটি মায়ের কর্তব্য কি জানো কাকা? সন্তানের ক্ষুধা নিবারণ করা, তার দুঃখ যন্ত্রণা সকল কিছু নিবারণ করা। কিন্তু আমি এমন একটি হতভাগিনী মা যে তোমার উদর পূর্ণ করতে পারছি না। হ্যাঁ, কি আহার করবে তুমি? আমার ভিতরে কিছু নেই। মা, ও মা, ওই তো তোমার বক্ষ মায়ের যেন দেখতে পাই, সেই বস্তুগুলি দাও না। আমি তাকে ভক্ষণ করে আমি উদর পূর্ণ করবো। না কাকা না। কেন? কেন মা? জানো না তুমি সেটি কি আমার জন্য? মা, সে কি জানো কাকা? কে মা? তুমি যদি আমায় মা বলে ডাক দাও, হ্যাঁ, সে আবার কি জানো? কে গো? আমার স্বামী দেবতা। কিন্তু মা, আমি তোমার স্বামী দেবতাকে গ্রাস করতে দেবো না। তবে আমায় যখন মা বলে ডাক দিয়েছ, তোমার উদর পূর্ণ করবো। আমি কি করি? হ্যাঁ, এই আমার অঙ্গ কেটে হইতে তুমি কিছু মাংস দিচ্ছি, তুমি আহার করো কাকা। না, দেখি মা, এ কি বলছো? প্রত্যেক দিন মা জননী আমায় খাবার খাইয়ে দেয়। মা তো কোনোদিনই বলেনি তার অঙ্গ আমি রক্ত মাংস কি করে খাবো। সেই মতো তোমাকে তো আমি মায়ের সম্ভাষণে দিয়েছি। আমি কি তোমার রক্ত মাংস খেতে পারি মা? খাগা, কি বিপদে না তুমি ফেললে আমার। তোমার যখন উদর পূর্ণ না হয় তো কি হবে জানো? এই ধরার বুকে যত নারী জন্ম নিয়েছে সকলে তো একজন মা হবে, মাতৃ কলঙ্ক। কিন্তু একটি কথা আমার মনে পড়েছে, কি মা? যে সেজুয়াতে বসে রয়েছে যে দেবী, সেও তো একজন নারী, সেও তো একজন মা। সত্যই যদি সে দেবী হয়ে থাকে, তার নাম এখানে নেই, তোমার উদর পূর্ণ হয়। জয় জয় মামন দেবীর জয়। আহ, মা গো, সত্যি তো আজ আমার উদর পূর্ণ হয়েছে। কিন্তু মা, কাকা, আজ তুমি বিনা অন্নে আমায় কোনো খাবার বস্তু দিলে না, তবুও যেন আমার উদর খারাপ পূর্ণ হলো। তবে মা, তুমি কি করে আমার উদর পূর্ণ করলে? তুমি মানব নও, তুমি যে দেবী। সামান্য মানবীকে দেবী সাজিয়ে দিও না। আমি যে সামান্য একটি মানবী, কিন্তু যে দেবীর জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করি, সে দেবীর কৃপাতে আজ তোমার উদর পূর্ণ হয়েছে।
তুমি কাকা, মা, তুমি আমার একটি কর্ম করে দিতে পারবে না? কর্ম? হ্যাঁ। এমন কি কর্ম মা? কাকা, বলো মা। এই মনে না অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, তোমায় যদি খুলে বলি তুমি ধৈর্য ধরে থাকতে পারবে না কাকা। তুমি একটি কথা বারবার মনে পড়ে যাও, যার কারণে আমি ভেসে যাচ্ছি, সে কি একদিন বেঁচে কথা বলবে? সেই কথা বারবার আমায় ঢুকরি ঢুকরি খাচ্ছে। আমি যে ওগুলো সাগরে ভেসেছি, জানি না মোর গর্ভধারিণী মাতা তোমায় একখানা পত্র রেখে দেব, তুমি কি পৌঁছে দেবে সেখানে? দেবো মা, তুমি দাও, তুমি পত্র আমি পৌঁছে দেবো মা। তুমি বিশ্রাম করো। ও কি ও পত্র লিখি হেলা মা, আমি তো বলেছিলাম কি আমি পত্র রেখে ঘোরাতে বসিয়া, কিন্তু আমার কাছে কাগজ কলম কিছু নেই, আমি কেমন করে রেখে দেব? মা গো, হলো না আমার পত্র লেখা, পারলাম না মাকে সমাচার দিতে। ও মা, বলো। তুমি চিন্তা করো না মা, রয়েছে তোমার অঙ্গে শ্বেত বস্ত্র, সেই শ্বেত বস্ত্রের অঞ্চলে কিন্তু তুমি পত্র তৈরি করো। রয়েছে তোমার নয়নে কাজল, সেই কাজলে দিয়ে তুমি কালি তৈরি করো মা। শারীর অচলছি কাগজ নয়নের কাজলে করিয়া কোথায় ওগো মায়ে বাবু, নিবেদিত তব পাও, আরো জানাই ছই দাদা ছই বৌদির চরণ। নানা রকম অলঙ্কারে বিয়ে দিলে চম্পানি ভুবনে, সকল নারী বিবাহ করে যাই শ্বশুরালয়ে, আমি গেলাম ও ভাগিনী সৌতালি প্রভৃতির লোহমার শরী হরি। প্রথম প্রহর রাত্রি গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর রাত্রি গেল পাশা খেলিবারে, তৃতীয় প্রহর রাত্রি গেল রন্ধন করিবারে, চতুর্থ প্রহর রাত্রি গেল কাঁদিতে কাঁদিতে, কাল রাত্র গোমাতা কাল নেশা ভাঙে, লোহমার শরী প্রভুকে খাই কাল সাপে। সেদিন হইতে উপবাসী ভাসির সাগরে, ভেসে যাব বলে দেবতার করে, তোমাদের সাদের বিহুলা অবশেষে দেখে আমি মামসার জন্য শতকোটি প্রণাম। মা, বেশ ভাগো, তোমার দেওয়া পত্র আমি পৌঁছে দেবো, কিন্তু মা, আমি যে শিশু সন্তান, এখন যে আমার ডানা পাখা গজায়নি মা, আমি কেমন করে উড়ে যাব?
তা তো সত্যিই বলেছ কাকা। ডানা পাখা না থাকলে তুমি কি করে যাবে? আর তোমার যেদি পত্র ধরবে সে নরম, তুমি পত্র ধরতে পারবে না, তাই তো? হ্যাঁ মা। মামন সার কৃপাতে তোমার যেন স্বর্ণ ঠোঁট হয়, আর মামন সার কৃপাতে যেন তোমার ডানা পাখা বুঝিয়ে দিই। ও আসি কসমণির মাতা ভগ্নী বাসুকী স্তনা চমৎকারিণীর পত্নী মনসা দেবী এবার যাও তুমি উড়ি কাকা। কিন্তু মা, আমি যে উজানিনগর চিনি না, কোথায় তোমার মার বাড়ি আমি কি করে জানবো? কেমনে জানবো যে এটাই তোমার বিদ্যালয়? তুমি সবরে করো কাকা, একে দিয়ে সকল কথা তোমার কন্যা আমি পৌঁছে দিচ্ছি। হরি যা হরি যা হরি কাকা উজানি উজানিতে আছি জানো মা, ও কোন সময় পত্র আমি দেব গো মা, সময় ও গো মাতা বলো না জানি মা শখেতে জলে ঝম্প দিয়ে প্রাণ ত্যাগ করবে। তবে মা, তবে কোন সময় পত্র আমি দেব গো মা, ও গো মাতা বলো তুমি বুঝাইয়া আমার। অন্য কি দিদা
স্বর্ণ আঙ্গুলির কাগা না দিয়ে ফেলায়, না জানি মা শখেতে গলায় অন্য লেগে প্রাণ ত্যাগ করবে। কোন সময় দেবী জানো? কোন সময় মা? অরিজি সময় মা আমার শুকাইবে কে, যে সময় দেবী কাগাই দুঃখিনী রোদে। যে সময় মা আমার শুকাইবে কেশ, হ্যাঁ সে সময় দেবে কাগাই দুঃখিনী রুদেশ। বেশ চন্দন বৃক্ষের তলায় বেশ মা। আমার একে দিয়ে ছয়টি বৌদি যখন থাকবে, হ্যাঁ। তখনই তুমি পত্র দেবে। ও গৌরী আছো লীলা মাগো